Ryzen 5 5600G এই সময়কার ক্রাশ। আচ্ছা, যেমন এখন হচ্ছে গার্লফ্রেন্ডের চাইতে ভাই প্রসেসরের প্রতি ক্রাশ বেশি, ক্রাশ বেশি, এরকম একটা অবস্থা চলে আসছে। ফ্রি ফায়ার প্যাকেজ দিচ্ছি মাত্র 11800 টাকা। ভাই ফ্রি ফায়ার চালিয়ে দিবেন তো ভাই? ফ্রি ফায়ার চালিয়ে দেখে খেলে তারপরে নেবেন। এই যাবতকালে কম্পিউটার যত পিসি সেল হয়েছে সবথেকে বেস্ট সেল হয়েছে এই যে i5 6 জেনারেশন, মানে সবচেয়ে বেশি পপুলার, সবথেকে বেশি পপুলার। মানে আজকে পিসি কিনলে 5টা কিবোর্ড মাউস কম্বো, তাও আবার গেমিং RGB সেটআপ কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এটাও জনপ্রিয় একটা প্যাকেজ। Ryzen 5 8GB RAM দিয়ে গেমিং ক্যাসিং দিয়ে ভালো 520 সিরিজের মাদারবোর্ড দিয়ে এই প্যাকেজের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24900 টাকা। ভাই শুরুতে কি গেমিং মনিটর দেখতে পাচ্ছি, আমাদের কাছে মনিটর পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ মনিটর মাত্র 3200 টাকায়। করে কোনো প্রোডাক্টে 2 বছর 3 বছর 4 বছর করে ওয়ারেন্টি থাকবে এবং লাইফ টাইম থাকছে হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আজীবন যতদিন পিসি আছে ততদিন সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা পিসি কিনতে চাচ্ছেন কিংবা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল 4টি প্যাকেজ নিয়ে আসলাম আমরা আবারও পাওয়ারল্যান্ড বিডি থেকে। বিশেষ করে আমার অনেক ভাইরা রিকোয়েস্ট করেন যে ভাই রাইজেন এবং ইন্টেল কম্বিনেশন করে দেখান। যেমন আমার বাজেট 10,000 টাকা, আমি রাইজেনও নিতে চাই ইন্টেলও নিতে চাই, আমার কোনটা ভালো হবে? কিংবা আমার বাজেট 20,000 টাকা, আমার কোনটা ভালো হবে? এর জন্য কিন্তু আজকে মাত্র 10,000 থেকে 30,000 টাকা বাজেটের মধ্যে 2টি ইন্টেল পিসি দেখাবো, পাশাপাশি 2টি রাইজেন পিসি দেখাবো একদমই রিজনেবল বাজেটের মধ্যে। এবং এর পাশাপাশি স্পেশাল গিফট থাকবে প্রত্যেকটা পিসির সাথে। এবং শপে আসলে কিন্তু শপের ওনার রাজীব ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম তো ভাই বাজেটের মধ্যে ইন্টেলও দেখাবেন আবার রাইজেনও দেখাবেন, মানে ইন্টেল ভার্সেস রাইজেন হবে আজকে। 4টা প্যাকেজ থাকবে, খুবই চমৎকার ওই পিসি গুলো আমরা সাজিয়েছি একদমই রিজনেবল প্রফিট করে এবং স্পেশাল কিছু গিফট। ভাই গিফট এগুলো কি ভাই? অনেকগুলো তো দেখতে পাচ্ছি। 5টা কিবোর্ড ফ্রি থাকবে, মানে আজকে পিসি কিনলে 5টা কিবোর্ড মাউস কম্বো, তাও আবার গেমিং RGB সেটআপ কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। ফুল ভিডিওটা দেখেন। এবং আজকে কিন্তু যা বিল্ড করেছি RGB লাইটিং দিয়ে বিল্ড করার চেষ্টা করেছি। তো ভাই যারা নিতে যাচ্ছে শপে আসার লোকেশনটা একটু বলে দেন। ভিউয়ার্স আপনাকে আসতে হবে ঢাকা এলিফ্যান্ট রোড সুভাস্তু আর্কেড আইসিটি ভবন, লিফট নাম্বার 1 এ উঠে আসতে আপনাকে লেভেল 8 এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 846 47 48 পাওয়ারল্যান্ড বিডি। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আচ্ছা ভিউয়ার, যারা আসতে যাচ্ছেন চলে আসতে পারেন সরাসরি কিংবা কুরিয়ারের মাধ্যমে, কিন্তু 64 জেলায় ঘরে বসে থেকে কিংবা কুরিয়ার অফিসের মাধ্যমে কিন্তু আপনারা আপনার পছন্দের পিসিটি বিল্ড করে নিতে পারেন। তবে শুরু করব কি দিয়ে আজকে শুরু করি লোয়েস্ট যে প্যাকেজটা দিচ্ছি আমরা, ফ্রি ফায়ার প্যাকেজ দিচ্ছি মাত্র 11800 টাকা। ভাই ফ্রি ফায়ার চালিয়ে দিবেন তো ভাই? ফ্রি ফায়ার চালিয়ে দেখে খেলে তারপরে নেবেন। আচ্ছা, এরকম যদি ডাউট থাকে, অল্প বাজেটে যারা কিনা ইউটিউবিং শুরু করতে চান কিংবা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, পাশাপাশি ফ্রি ফায়ার গেম প্লে ভিডিও তৈরি করতে চান, তাদের জন্য কিন্তু একদম বাজেটের মধ্যে একটা পিসি দেখাবো আজকে। মাত্র 11000 টাকার এই প্যাকেজে থাকবে কোর i5 এর 4th জেনারেশন 3.20 গিগাহার্টজ স্পিড আপ টু 3.8। এই টোটাল প্যাকেজের সাথে ভিউয়ার্স কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর খোলা বাল্ক আকারে আসে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি আমরা 1 বছর। আচ্ছা, প্রসেসরের পরেই চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড রেখেছি 2টি, এটা হচ্ছে স্পিড এবং ইসোনিক 2টি ব্র্যান্ডের H81 সিরিজের মাদারবোর্ড থাকবে। সিমিলার প্রাইসে চাইলে কিন্তু আমি গিগাবাইট কিংবা আসুস রাখতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু কোরিয়ান মাদারবোর্ড হয়ে যেত। ইউজ কোরিয়ান মাদারবোর্ড, যেই মাদারবোর্ডগুলো ব্যবহার করা হয় ম্যাক্সিমাম হচ্ছে ইউজ রিপাবলিশড মাদারবোর্ড, এগুলোর পারফরম্যান্স খুব একটা ভালো পাওয়া যায় না। আপনি যদি চান যে কাস্টমাইজ করে আপনি কোরিয়ান মাদারবোর্ড নেবেন সেক্ষেত্রে আমরা দিতে পারবো, বাট কোরিয়ানটা থেকে ব্র্যান্ড নিউটার পারফরম্যান্সটা আপনি অনেক ভালো পাবেন। অবশ্যই ইউজডের চাইতে নতুনের পারফরম্যান্স ভালো, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি টোটাল প্যাকেজের সাথে 1 বছর। এই প্যাকেজের সাথে আমরা র‍্যাম হিসেবে রেখেছি DDR3 8GB 1600 মেগাহার্টজ র‍্যাম থাকবে পিসি বিল্ডের সাথে। র‍্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর। ভিউয়ার্স আসলে এই প্রাইজের ভিতরে মার্কেটে যে র‍্যামগুলি আছে এডাটা কিংবা স্যামসাং এর যে র‍্যামগুলি আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে র‍্যামগুলি কপি হয়ে থাকে, কিন্তু আমরা এই ব্র্যান্ডের র‍্যামগুলো রেখেছি। Aoaloo ব্র্যান্ডের DDR3 8GB 1600 মেগাহার্টজ র‍্যাম থাকবে পিসি বিল্ডের সাথে। র‍্যামের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর। 3 বছরের ওয়ারেন্টি সহ 100% অরিজিনাল র‍্যাম পেয়ে যাবেন, কারণ এরাটা যে র‍্যামগুলি আছে এগুলো কিন্তু আপনার 2 বছর ওয়ারেন্টি। এই র‍্যামের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর। এই প্যাকেজের সাথে আমরা SSD স্টোরেজ হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের 128GB SATA SSD থাকবে পিসি বিল্ডের সাথে। SSD এর ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর। 3 বছরের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে কেসিংটা রেখেছি Obio ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড লেভেলের একটি কেসিং, মানে কেসিং থাকবে, সামনে একটা লাইট জ্বলবে না। চমৎকার হচ্ছে কিনা এটা বোঝার জন্য একটা ফ্যান দরকার, সামনে একটা RGB ফ্যান থাকবে, এয়ার ফ্লোটাও ভালো হবে। এবং এই কেসিংটি থাকবে পিসি বিল্ডের সাথে। কেসিং এর পাশাপাশি চলে আসছি আমরা পাওয়ার সাপ্লাইতে।
ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি লাইফটেক ব্র্যান্ডের, যদিও এটা 600 ওয়াট লেখা আছে, এটা পাবেন আপনি জেনুইন 300 ওয়াট। এটার জন্য মোর দেন এনাফ। এই প্যাকেজটার জন্য একদম পারফেক্ট একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 1 বছর, অর্থাৎ কোন প্রোডাক্টের 2 বছর 3 বছর 4 বছর করে ওয়ারেন্টি থাকবে এবং লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। লাইফ টাইম আজীবন আজীবন থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এবং এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,800 টাকা। 11,800 টাকা। এই প্যাকেজের সাথে থাকছে 5টা যে কিবোর্ড দেখছেন আপনি, GK100, আওলা এবং ফরি বান্ডা, এবং এটার চাইনিজ একটা মডেল GK300, GTX 300 মডেলের 5টা কিবোর্ডের যে কোনো একটা কিবোর্ড পাওয়া যাচ্ছে, যেটা মন চায় আপনারা নিতে পারবেন এই প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রি। যারা কিনা পিসি কিনতে চাচ্ছেন, ফ্রি ফায়ার পিসি তো নিলেন, গেমিং সেটআপ দিয়ে নিলেন, এখন গেমিং কিবোর্ড মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, তাও আবার 5টা থেকে একটি পছন্দ করে নেওয়ার সুযোগ আছে। ওকে, এরপর ভাই কোনটা দেখাবেন আমাদেরকে? এরপরই দেখাবো একদম পপুলার একটা প্যাকেজ। আসলে করছেন সাদা বিল করেছি, এবং এ যাবৎকালে কম্পিউটার যত পিসি সেল হয়েছে সবথেকে বেস্ট সেল হয়েছে এই যে i5 6 জেনারেশন, মানে সবচেয়ে বেশি পপুলার, সবথেকে বেশি পপুলার, এবং অল্প বাজেটের ভিতরে অনেক হেভি লেভেলের কাজ করা যায় এই পিসিগুলি দিয়ে, যার কারণে কিন্তু সবথেকে বেশি ইউনিট সেল হয়েছে i5 6 জেনারেশন দিয়ে, সবথেকে বেশি বিল্ড হয়েছে। এবং ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি Core i5 এর 6 জেনারেশন 6500 মডেলের প্রসেসর, 3.20 গিগাহার্জ স্পিড আপ টু 3.80 গিগাহার্জ স্পিড। ভিউয়ার্স এই Core 2 থেকে 10 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর খোলা হয়, যদিও আমরা একটা বক্সিং দিয়ে ভিডিও করে থাকি, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ভিউয়ার্স টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 1 বছর। প্রসেসরের পরেই চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি Esonic ব্র্যান্ডের H110DA1 মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছর এবং 6, 7, 8, 9 অর্থাৎ 4টা জেনারেশন সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। মাদারবোর্ডেরও ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি 1 বছর। ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 2666 মেগাহার্টজের গেমিং একটা র্যাম রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 4 বছর। ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা SSD NVMe রেখেছি Aoaloo DX এর 256 জিবি NVMe থাকবে এই পিসি বিল্ডের সাথে। তাহলে তো সেক্ষেত্রে একটা প্রশ্ন আছে, মাদারবোর্ড কি NVMe তে লাগাতে পারবে কি? হ্যাঁ, NVMe সাপোর্টেড দেখে তো আমরা এই মানে সেটআপটা করেছি, তার মানে স্পিডটা বেশি পাবেন, স্পিডটা ভালো পাবেন। এবং এই SSD NVMe টারও কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর এবং খুব ফাস্টলি ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। এবং এই প্যাকেজের সাথে যে আমরা কেসিংটা রেখেছি এটা হচ্ছে পিসি পাওয়ারের X3 মডেলের একটি কেসিং। এই কেসিংটাতে সামনে পাচ্ছেন দুইটি RGB ফ্যান এবং পিছনে পাচ্ছেন 80mm এর আরো একটি RGB ফ্যান, সাইডে থাকছে ফুললি টেম্পার গ্লাস। এবং এই কেসিংটি কিন্তু প্রতিটা পাঞ্চে এই পাওয়ার সাপ্লাই মানে ফ্যানগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন আপনি, দেখেন প্রতিটা পাঞ্চে চেঞ্জ করা যায়। কেউ চাচ্ছেন যে ফ্যান চলবে লাইট বন্ধ থাকবে এরকম ফ্যাসিলিটিস থাকছে, জাস্ট আপনি 1 সেকেন্ড ধরে রাখবেন, এখন কিন্তু ফ্যানগুলি চলছে লাইটটা অফ, এরকম একটা ফ্যাসিলিটি থাকছে এই কেসিংটিতে। আবার যখন প্লেস করবেন তখন কিন্তু জ্বলে যাবে। এবং USB 2 পোর্ট তো থাকছে, সাউন্ড পোর্ট অডিও পোর্ট তো থাকছে। এবং এই পিসিটির সাথে কিন্তু পাওয়ার সাপ্লাইটা কিন্তু ভাইয়া হোয়াইট, আচ্ছা হোয়াইট কালারের একটা হোয়াইট পাওয়ার সাপ্লাই, যদিও এটা লেখা আছে 650 ওয়াট, জেনুইনলি পেয়ে যাবেন আপনি 350 ওয়াট। ইন ফিউচারে যদি 2GB কিংবা 4GB একটা পাওয়ারলেস গ্রাফিক্স কার্ড আপনি ব্যবহার করেন তাও কিন্তু করতে পারবেন, কোনো রকম পাওয়ার সাপ্লাই আপনাকে চেঞ্জ করতে হবে না। এই প্যাকেজের সাথে পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 2 বছরের। আচ্ছা এই ক্ষেত্রে তো ভাই বিল্ড করলে একদম জেনুইন সেম টু সেম পার্টস পাবে, সেম টু সেম পারবে। এবং আমাদের সবথেকে বড় বিষয়টা হচ্ছে কাস্টমার, আপনার যেই পিসি বিলটা করব কাস্টমার কিন্তু সামনাসামনি বসে এই যে দেখেন একদম ওপেন স্পেস কিন্তু দেখে নিতে পারবে। ওপেন স্পেসে আপনারা হচ্ছে আপনার চোখের সামনে আপনার পার্টস গুলো দিয়ে এখানে বিল্ড করা হবে, বিল্ড করে দেখে নিতে পারবেন এবং আপনি সামনাসামনি বসে দেখে নিতে পারবেন। আচ্ছা এটার প্রাইসটা কেমন আসবে ভাই? এটার প্রাইস আসবে মাত্র 16,900 টাকায়। 16,900 টাকায় জাতীয় পিসি পেয়ে যাচ্ছেন। এবং এই পিসিটা দিয়ে আসলে ফ্রি ফায়ার, পাবজি, ফ্রিল্যান্সিং, টুকটাক ভিডিও এডিটিং, গেমিং যারা করতে চান স্মুথলি করতে পারবেন এবং যারা অফিসিয়াল সব ধরনের কাজ তো করতে পারবেনই। দেখেন মাদারবোর্ড, র্যাম, SSD থেকে শুরু করে কোনো প্রোডাক্টে 2 বছর 3 বছর 4 বছর করে ওয়ারেন্টি থাকবে এবং লাইফ টাইম থাকছে হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, আজীবন যতদিন পিসি আছে ততদিন সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকছে। ওকে, এবং এটার সাথে কিন্তু এই 5টি কিবোর্ড একদম ফ্রিতে পাবেন, 5টা কিবোর্ড পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি। এরপর ভাই কোনটা দেখাবেন আমাদেরকে? এরপরে দেখাবো এটাও জনপ্রিয় একটা প্যাকেজ, Ryzen 5 2400G দিয়ে। এই প্যাকেজের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24,900 টাকা। 24,900 টাকায় Ryzen 5 এর পিসি, তাও দেখেন কেসিংটা রাখা হয়েছে কি একদম গর্জিয়াস এবং 8GB RAM দিয়ে গেমিং ক্যাসিং দিয়ে ভালো 520 সিরিজের মাদারবোর্ড দিয়ে মাত্র 24,900 টাকা, সাথে আবার 5টা কিবোর্ড ফ্রি থাকছে। মানে এত কম দামে কি আর কেউ দিতে পারবে ভাই? আমার মনে হয় না ভাই। আচ্ছা এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে। ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা
প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 2400G 3.60 গিগাহার্টজ প্রসেসর, স্পিড আপ টু 3.90 গিগাহার্টজ স্পিডের একটি প্রসেসর এবং খুব ভালো মানের এই প্রসেসরটি। এবং এই প্রসেসরে আপনি একটা ইনটেক বক্স প্রসেসর পেয়ে যাবেন। প্রসেসরের অফিশিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর। 3 বছরের অফিশিয়াল ওয়ারেন্টি। প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি MSI ব্র্যান্ডের A520A Pro একটি মাদারবোর্ড রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এবং এই মাদারবোর্ডটি কিন্তু একদম অথেন্টিক একটা মাদারবোর্ড, অফিসিয়াল একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির আপনি রাইজনের সকল প্রসেসর ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটিতে, যেহেতু এটা আপডেট মাদারবোর্ড 520 সিরিজের। এবং এই মাদারবোর্ডটিতে আপনি র্যাম সাপোর্টেড দুইটা, যাতে 32 জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারেন। মাদারবোর্ডের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর। ওকে ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের DDR4 2660 মেগাহার্টজের গেমিং সিরিজের র্যাম রাখা হয়েছে পিসি বিল্ডের সাথে। এবং এই র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে আপনি লাইফ টাইম, তাও আবার ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে আমরা SSD স্টোরেজ হিসেবে রেখেছি HP ব্র্যান্ডের EX900 120GB NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই NVMe এর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি ভিউয়ার্স, ওবিও ব্র্যান্ডের 335T মডেলের একটি কেসিং রাখা হয়েছে পিসি বিল্ডের সাথে। কেসিংটা দেখতে পাচ্ছেন, সামনে 3টা RGB ফ্যান, মানে সম্পূর্ণ গেমিং লুকিং, এবং পিছনে থাকছে আরো একটি RGB ফ্যান, সাইডে থাকছে কিন্তু, সামনে কিন্তু থাকছে ফুললি টেম্পার গ্লাস, সাইডেও থাকছে ফুললি টেম্পার গ্লাস এবং কিন্তু খোদাই করে লেখা আছে দেখেন টেম্পার গ্লাস। মানে এই সব গ্লাসগুলো সহজে ভাঙবে না, দাগও পড়বে না, প্রায় 6 mm গ্লাস ব্যবহার করা হয়েছে এই কেসিংটিতে। এবং পাওয়ার চেম্বারটা রাখা হয়েছে নিচে, আপনি পাওয়ার চেম্বারটা বাইরে থেকে দেখার কোনো সুযোগ নাই, কিন্তু খুব পপুলার একটা বিল্ড হবে। যদি কারো বাজেট আর একটু বেশি থাকে, RGB একটা লাইটিং আপনি অ্যাড করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভিতরটা আরো গর্জিয়াস লাগবে। এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 24,900 টাকায়। 5টা কিবোর্ডের ভিতরে যে কোনো একটা কিবোর্ড পেয়ে যাবেন আপনি সম্পূর্ণ ফ্রি। মোটামুটি 25,000 টাকার মধ্যে Ryzen 5 বিল্ড A to Z সব দিয়ে দিবেন, A to Z কমপ্লিট, আর কিচ্ছু লাগবে না, বাসায় যাব, লাইন দিব, মনিটরের সাথে লাইন দিব, চালাবেন, এরকম একটা ফ্যাসিলিটিস থাকছে। ভিউয়ার্স এরপরে আরো একটা পপুলার প্যাকেজ দেখাবো আমরা, Ryzen 5 5600G, এই সময়কার ক্রাশ। আচ্ছা, যেমন এখন হচ্ছে গার্লফ্রেন্ডের চাইতে ভাই প্রসেসরের প্রতি ক্রাশ বেশি, এরকম একটা অবস্থা চলে আসছে। এবং এই প্যাকেজটা কিন্তু আমরা আজকে একদম সীমিত প্রফিট করে রেখেছি, বাজেটের ভিতরে সর্বোচ্চ হাই রেন্ডের প্রোডাক্ট দিয়ে রেখেছি। Ryzen 5 5600G পানির দাম হয়ে গেছে এখন। ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা Ryzen 5 5600G দিয়ে একটা বিল করেছি, 3.60 গিগাহার্টজ স্পিড আপ টু 4.40 গিগাহার্টজ স্পিড। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছরের। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, বায়োস্টার ব্র্যান্ডের A520M একটি মাদারবোর্ড রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি রাইজনের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটির আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর। ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 3200 মেগাহার্টজের গেমিং সিরিজের র্যাম রাখা হয়েছে পিসি বিল্ডের সাথে। এই দেখেন মেড ইন তাইওয়ান, একদম খোদাই করে কিন্তু লেখা আছে মেড ইন তাইওয়ান। এই যে সামনেই কিন্তু মেড ইন তাইওয়ান কিন্তু একদম খোদাই করে লেখা আছে। এবং ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে লাইফ টাইম। এবং এই র্যামটি রাখা হয়েছে পিসি বিল্ডের সাথে। র্যামটা যেহেতু কিংসম্যানের, আমরা এসএসডিটাও রেখেছি কিংসম্যানের। এই প্যাকেজের সাথে KM33 মডেলের Gen 3 এর একটা NVMe রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে, Gen 3 এর একটা মাদারবোর্ড, কারণ Gen 3 এর একটা প্রসেসর, টোটাল কম্বিনেশন সেটআপটা খুব ভালো হবে, কোনো বোটলনেক ছাড়াই আপনি স্মুথলি চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এবং এই NVMe তে হচ্ছে আপনার মেড ইন তাইওয়ানের গেমিং একটা NVMe রাখা হয়েছে পিসি বিল্ডের সাথে। র্যামটিরও ওয়ারেন্টি, SSDর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 4 বছর, তাও আবার ইনস্ট্যান্ট 4 বছরের। এবং এই প্যাকেজের সাথে যেই কেসিংটা রেখেছি আমরা, ওবিও ব্র্যান্ডের 7W মডেলের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। সামনের ভিউয়ার্স লুকিংটা দেখেন, একটা স্ট্রিপ লাইট দেওয়া আছে চমৎকার, এবং কালার চেঞ্জিং, এবং এই কালারটা চেঞ্জ হবে কিন্তু প্রতিটা পাঞ্চে কিন্তু চেঞ্জ হবে, চেঞ্জ হচ্ছে দেখতেই পাচ্ছেন, প্রতিটা পাঞ্চে চেঞ্জ হবে। সাইডে থাকছে ফুললি উইন্ডো টেম্পার গ্লাস, থাকবে। এবং অনেক কেসিং কিন্তু হাফ থাকে, এটা কিন্তু ফুল, মানে পাওয়ার সাপ্লাই চেম্বারটা সহ কিন্তু টেম্পার গ্লাস। যারা একটু RGB পাওয়ার সাপ্লাই ইউজ করবেন দেখা যাবে ভাই। এবং পিছনে কিন্তু আরো একটি RGB ফ্যান ব্যবহার করা আছে, কেউ চাইলে দুটি ফ্যান আরো ব্যবহার করতে পারবেন। উপরে ওয়াটার কুলিং লাগানোর সিস্টেম আছে, উপরে কিন্তু আরো একটি ফ্যান লাগানো আছে, অর্থাৎ দুইটি ফ্যান কিন্তু লাগানো আছে অলরেডি এই কেসিংটাতে। এবং সামনে কিন্তু এসিটা চেঞ্জ হবে। এই সেটআপটি রেখেছি আমরা মাত্র 30,500 টাকায়। 30,500 টাকা, সাথে 5টি কিবোর্ড, কিবোর্ডের যেটা মন চায় আপনার, মানে যারা কিনা নিতে চান 30,500 টাকা দিবেন, 5টা কিবোর্ড নেবেন। এই সুযোগ বা এই অফার সীমিত সময়ের জন্য, যারা আগে আসবেন তারাই কিন্তু বেছে নিতে পারবেন। এবং আমাদের কাছে বেশ কিছু পরিমাণের কম্বো প্যাকেজ আছে, 4-in-1 কম্বো প্যাকেজ আছে। যেমন হেভি 10 এটার প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা, GK490 এটার প্রাইস হচ্ছে আপনার 2450 টাকা, IMAX এর আরো একটি আছে আপনার 470, এটার প্রাইস হচ্ছে 2300 টাকা,
গেম ডিয়ার্স এর আছে, এটার প্রাইস 2250 টাকা। মানে পাওয়ার লাইন বিডি থেকে পিসি নেবেন, কম্বোর প্যাকেজ নেবেন, এটা তো হতে পারে না। এটা এ টু জেড সবকিছু নেওয়া যাবে, নিতে পারবেন। এবং আমরা কিছু লাস্টে আসলে ফুল ভিডিওটাকে কমপ্লিট করার জন্য কিছু মনিটরের আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব। ভাই শুরুতে কি গেমিং মনিটর দেখতে পাচ্ছি, শুরুতে একটা আজকে যে মনিটরগুলো আমাদের কাছে মনিটর পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ মনিটর মাত্র 3200 টাকায়। 17 ইঞ্চি মনিটর, 17 ইঞ্চি মনিটর এবং 19 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র 4200 টাকায়, ওয়ারেন্টি 1 বছর। যারা কিনা গেমিং মনিটর নিতে চান মাত্র 3200 টাকা থেকেই কিন্তু ভাইয়ের কাছে মনিটরের প্রাইস শুরু। এখন যদিও মনিটর দেখাচ্ছে হচ্ছে পিসি পাওয়ারের আইপিএস প্যানেল 100 হার্টজ এর মনিটর, এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। এই মনিটরের প্রাইস মাত্র 9800 টাকা। 9800 টাকা। অফিসিয়ালি ওয়ারেন্টি 3 বছর। কোম্পানি দাবি করছে খুবই অল্প সময়ের ভিতরে তারা ওয়ারেন্টি প্রোভাইড করবে। এবং এরপরে যে মনিটর দেখাচ্ছে এটা হচ্ছে জাতীয় মনিটর একটি। এটা মনিটরটা হচ্ছে আপনার SP22F এই মনিটরটি একটা অফিসিয়াল মনিটর, এবং ছবিতে যেইভাবে দেখতে পাচ্ছেন একদম ন্যানো বেজাললেস এবং থিংসটাও একদম চিকন। এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14500 টাকা। 14500 টাকা। এটাও 22 ইঞ্চি মনিটর, অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর। এরপরে মনিটর দেখাচ্ছি বর্ডার সহ একটা মনিটর দেখাই ভাই, অল্প বাজেট যাদের বাজেট কিনা 5-6000 7000 টাকা কিন্তু একটা বড় মনিটর দরকার তাদের জন্য। এটা হচ্ছে অ্যাক্লাস ব্র্যান্ডের 22 ইঞ্চি ফ্ল্যাট মনিটর। বিজিএ পোর্টের পাশাপাশি আপনি এইচডিএমআই পোর্টও পেয়ে যাবেন। অ্যাঙ্গেলটা এরকম বিএস টানেরই। মনিটরের প্রাইস জানেন কত দাম? মাত্র 5500 টাকায়। 5500 টাকায় 22 ইঞ্চি মনিটর। 22 ইঞ্চি মনিটর এবং মনিটরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। এরপরে যে মনিটর দেখাবো সেটা হচ্ছে আপনার লাইফটেক ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টির একটি মনিটর। এই মনিটরটি আপনার এটাও ঠিক সেম স্ট্যান্ডের ভি একটা স্ট্যান্ড, বিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট আছে। কোম্পানি যদিও এটা দাবি করছে ফুল এইচডি এবং আইপিএস প্যানেল, যদিও এটা ভিএ প্যানেলের একটি মনিটর এবং 22 ইঞ্চি অরিজিনাল একটি মনিটর, 75 হার্টজের। HI22 একটি মনিটর, এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট अवेलेबल। মনিটরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস 3 বছর, প্রাইস মাত্র 8000 টাকা। অনলি 8000 টাকা। ন্যানো বেজারলেস আইপিএস মানে বর্ডারলেস ফ্রেমলেস একটি মনিটর। এরপরও দেখাচ্ছি খুবই পপুলার একটা মনিটর, সেটা হচ্ছে আপনার ভ্যালুটপ ব্র্যান্ডের। আচ্ছা, মার্কেট কাঁপানো মনিটর, কম দামে মনিটর T22VF একটি মনিটর। এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8400 টাকা। 8400। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস 3 বছর। 75 হার্জ এর মনিটর, 75 হার্জ এর মনিটর, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস 3 বছর। ভিউয়ার্স এরপরে যে মনিটর দেখাচ্ছি এই মনিটর হচ্ছে এমআই মনিটর। এমআই রেডমি মনিটর 21.45 ইঞ্চি, 75 হার্জ এর মনিটর, ফুল এইচডি একটি মনিটর। এই মনিটরটির প্রাইস হতো মাত্র 8500 টাকা। 8500 টাকা এই মনিটরটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে পিসি পাওয়ারের 75 হার্জের একটি মনিটর, আইপিএস প্যানেল, বর্ডারলেস একটি মনিটর। এবং এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে 9500 টাকা অনলি, এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। আচ্ছা, লাস্টে দেখাচ্ছি হচ্ছে আরো একটি পপুলার একটি মডেল দাহুয়া। আচ্ছা, এটাও এখন মার্কেট কাপাচ্ছে একটা মনিটর, আইপিএস প্যানেলের মনিটর, 100 হার্টজ, আই প্রোটেকশন মানে লো লাইটিং, ব্লু লাইট দেওয়া আছে এবং হচ্ছে 178 অ্যাঙ্গেলে আপনি এটা মুভিং করতে পারবেন। একটা স্পিকার দেওয়া আছে, যদিও এইচডিএমআই দিয়ে কানেক্ট করলেই কিন্তু আপনি স্পিকারের গুনগুন সাউন্ডটা আপনি শুনতে পারবেন। এবং এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9900 টাকা। 9900 টাকা, 3 বছর। সবচেয়ে কম দামে মোটামুটি এটাই বেশি গ্যারান্টি ওয়ালা বেস্ট মনিটর হতে পারে। ভিউয়ার্স এছাড়াও আদার্স অনেক প্যাকেজ আছে আমাদের, কোলন পিসি, ব্র্যান্ডের পিসি, যে কোনো পিসি চাইলে আপনি আমাদের থেকে বিল করতে পারবেন। সরাসরি আসতে পারেন, অ্যাড্রেসটি ভিডিওর শুরুতেই বলা আছে। আর যদি যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, বিভিন্ন জায়গার থেকে যারা দেখছেন, আসতে ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু আপনি আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি থাকছে, দুটি নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকছে। চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। যে প্রোডাক্টটা নিতে চান না কেন 2040 টাকা অ্যাডভান্স করে, মানে 20000 টাকার নিচে 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, 20000 টাকার উপর হলে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, 3টা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনেই প্রোডাক্টটা দেখে নেওয়ার সুযোগ থাকছে। ওকে ফিওর, যারা কিনা পিসি বিল্ড করে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমরা 4টি প্যাকেজ দেখিয়েছি, চাইলে এই 4টি প্যাকেজ নিতে পারেন 10 থেকে 30 হাজারের মধ্যে। সাথে 5টি কিবোর্ড থেকে কিন্তু একটি কিবোর্ড বেছে নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া অনেক কাস্টম বিল্ড রয়েছে, ভাইদের আপনারা নক করে আপনার বাজেট অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।